মাত্র 2 ঘন্টার ঝুম বৃষ্টিতে তলিয়ে গেছে রাজধানীর গুরুত্বপূর্ণ অনেক সড়ক। জলাবদ্ধতা দেখা দিয়েছে আশপাশে অলিতে গলিতে। রাজারবাগ, মালিবাগ, গ্রিন রোড, মতিঝিল, মিরপুর সহ পুরান ঢাকার বংশাল, নাজিরা বাজার ও নাজিমুদ্দিন রোডের অবস্থা সবচেয়ে খারাপ। কোথাও কোথাও জমে যায় কোমর সমান পানি। জলমগ্ন সড়কের ভাঙা গর্ত দেখা না যাওয়ায় রিকশা উল্টে যেতেও দেখা যায়। ভোরের দিকে চলাচল কম থাকলেও অফিস সময়ে চরম ভোগান্তিতে পড়েন রাজধানীবাসী। এয়ারপোর্ট রোড সহ বিভিন্ন সড়কে তৈরি হয়েছে যানজট। সেই সঙ্গে যানবাহন সংকটে পড়েছেন অফিসগামী মানুষ। গাড়ি না পেয়ে অনেকে হেঁটেই রওনা হয়েছেন গন্তব্যে। এর আগে আবহাওয়া অফিস থেকে জানানো হয়, লঘুচাপের বর্তিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন বাংলাদেশে অবস্থান করছে। এর ফলে দেশের বিভিন্ন জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। রাস্তা দিয়ে অবস্থা দেখতেছি, এটা আসলে খুবই কষ্টকর। প্রতি বছরই আমরা এই জায়গাটাতে খুব ভোগান্তির মধ্যে পড়ি। এখানে রিক্সাটা উল্টে গেল, আসলে গর্ত ছিল, এখন যেভাবে পড়ে গেছিলাম আল্লাহ না করুক একটুর জন্য আর কি বেঁচে গেলাম। বৃষ্টিতে তো কষ্ট হয়েছে, তাছাড়া পানি প্রচুর পরিমাণ। এই জায়গা প্রতি বছর আপনার এখানে এরকমেরই তলায়। ভিতরে যে ড্রেনগুলো আছে, ড্রেনগুলো হয়তো বা বন্ধ হয়ে গেছে, পানি নিষ্কাশন সহজে হয় না। আর অল্প একটু বৃষ্টি হোক বা ভারী বৃষ্টি হোক, সব সময় পানি জলবদ্ধতা থেকে লেগেই থাকে। গ্রিন রোড এলাকা থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী শওকত মঞ্জুর শান্ত। শান্ত, কি অবস্থা? কোন কোন সড়কে পানি জমেছে আমরা জানতে পেরেছি, আপনি কি অবস্থা দেখছেন গ্রিন রোডের? লোপা, এখানে গেল 2 ঘন্টা ধরেই কিন্তু জলাবদ্ধতা রয়েছে এবং এর আগে সংবাদেও দেখাচ্ছিলাম অবস্থার কিন্তু কোনো উন্নতি ঘটেনি। এবং বলতেই হবে যে আসলে সাধারণ মানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তি কিন্তু শুধু এই সড়কেই নয়, অন্যান্য যতগুলো সড়কে পানি জমেছে সেখানে কিন্তু ভোগান্তি চরমে গিয়ে পৌঁছেছে। রাস্তার চিত্র একটু দেখাতে চাই যে আসলে গাড়ি থেকে শুরু করে যত যানবাহন এখানে আছে, প্রত্যেকটি যানবাহনে কিন্তু পানি ঢুকে যাওয়ার একটা অবস্থা সৃষ্টি হয়েছে এবং সাধারণ মানুষ যারা এখানে আছেন তাদেরকে কিন্তু কোনো না কোনোভাবেই আসলে পানি মারাতে হচ্ছে। এই কারণে সবাই একটু বিপদেই আছেন এবং আশঙ্কা প্রকাশ করছেন যে আসলে এই যে যাত্রা পথে হঠাৎ করে ভিজে যাওয়া এবং পোশাক ভিজে যাওয়া, সেই কারণে তারা দীর্ঘ সময় যে ভেজা পোশাকে তারা থাকবেন, সেই কারণে কিন্তু একটা বাড়তি একটা শঙ্কা তাদের ভিতরে সৃষ্টি হয়েছে যে এ থেকে জ্বর, সর্দি, কাশি না সৃষ্টি হয়। আর সড়কে বড় একটি জটিলতা এই জলাবদ্ধতার মধ্যেও, সেটা হচ্ছে যে এই যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো কিন্তু বেশ দ্রুত গতিতে যাওয়ার চেষ্টা করছে, কেননা তারাও আশঙ্কা করছে যে গাড়ির ইঞ্জিনের ভিতরে পানি ঢুকে গেলে হয়তো বা গাড়ি বন্ধ হয়ে যাবে। সেই কারণে কিন্তু তারা অনেক দ্রুত গতিতে যাওয়ার চেষ্টা করছে। আর এই দ্রুত গতির কারণেই কিন্তু রাস্তার দুই পাশে যে মানুষজন হাঁটাচলা করছেন, সেই হাঁটাচলাতে কিন্তু তারা ব্যাপক ভোগান্তিতে পড়ছেন। বিশেষ করে বলতে গেলে এখন আমাদের ক্ষেত্রেও একই অবস্থা সৃষ্টি হলো, যে গাড়িটি দ্রুত গতিতে বেরিয়ে গেল, সে কিন্তু আশেপাশে মানুষকে ভিজিয়ে দিয়ে গিয়েছে। আর যে এলাকাটিতে আছি সেই এলাকার দুই পাশের সড়ক জুড়েই কিন্তু অনেকগুলো হাসপাতাল আছে। এখানে বেশিরভাগ মানুষই আসলে চিকিৎসার জন্য আসেন এবং চিকিৎসা নিতে এসে কিন্তু তার স্বজনরা বিভিন্ন ধরনের প্রয়োজনে তাদেরকে যে বের হতে হবে, ঔষধ হোক অথবা খাবার হোক অথবা যে কোনো প্রয়োজনেই তারা কিন্তু বেরোতে পারছেন না এবং বাড়তি একটা ভোগান্তির সৃষ্টি হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু এ থেকে নিস্তার চাচ্ছেন। তারা কিন্তু বলছেন যে এই গ্রিন রোড সহ অন্যান্য যে এলাকাগুলোতে পানি জমেছে, সেই চিত্র কিন্তু আসলে একবারে যে নতুন তা কিন্তু নয়। গেল বেশ কয়েক বছর ধরে কিন্তু শহরের নির্দিষ্ট কিছু পয়েন্টে এই পানিগুলো জমাট বাঁধে। কাজেই এই নির্দিষ্ট পয়েন্টগুলোর জল নিষ্কাশনের ক্ষেত্রে সরকারের যে উদ্যোগ, সেই উদ্যোগ আসলে তারা নিতে বলছেন। বিশেষ করে সিটি কর্পোরেশনের যে উদ্যোগ, সেই উদ্যোগ কিন্তু এখনও চোখে পড়ছে না বলেই আসলে সাধারণ মানুষের মতামত। তো এখন পর্যন্ত বলা যায় যে যে পরিমাণ আবহাওয়ার পূর্বাভাস রয়েছে, তাতে যদি আরও বেশি পরিমাণ বৃষ্টি হয় তাহলে কিন্তু ভোগান্তি কমবে না, বরঞ্চ আরও অনেক পরিমাণ বাড়তে পারে। লোপা। শান্ত, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমরা এবার একটু গাজীপুরের অবস্থা জানবো। ভোর থেকেই তো টানা বৃষ্টিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বিভিন্ন স্থানে পানি জমেছে। সেখানে আছেন আমাদের সহকর্মী পলাশ প্রধান, আমরা যাচ্ছি তার কাছে। পলাশ, কি পরিস্থিতি দেখছেন সড়কের? কত কিলোমিটার এলাকায় যানজট সৃষ্টি হয়েছে?
জি লোপা, এটি ভোররাত্রি থেকে বৃষ্টির কারণে ঢাকা ময়মনসিংহ মহাসড়কগামী বলা চলে যে রাজধানী আব্দুল্লাহপুর থেকে ভোগড়া বাইপাস পর্যন্ত এই যানজটটি সৃষ্টি হয়েছে সকাল ঠিক 6টা থেকে। আমরা মেট্রোপলিটন ট্রাফিক বিভাগের সাথে যোগাযোগ করে যে বিষয়টি জেনেছি এবং তারা যে বিষয়টি বলছে যে বিআরটির কাজ চলা এবং অপরদিকে প্রবল বৃষ্টির কারণে রাস্তার দুপাশে খানাখন্দ সৃষ্টি হয়েছে এবং এই খানাখন্দ সৃষ্টি হওয়ার পর যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কটি রয়েছে সেখানে কিন্তু একটি তীব্র যানজট সৃষ্টি হয়েছে। আর এই তীব্র যানজটটি নিরসন করার জন্য কিন্তু ট্রাফিক পুলিশ কিন্তু পর্যাপ্ত পরিমাণে তারা পুলিশ প্রশাসন কাজ করছে একযুগে। তার সাথে এই কিন্তু গাজীপুর যে সিটি কর্পোরেশন রয়েছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে প্রায় 300 পুলিশ ট্রাফিক পুলিশ তাদের সাথে সহযোগিতা করে একযোগে কাজ করছে। তারা বলছে যে কোনো বিনিময় হোক না কেন ঢাকা ময়মনসিংহ যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কটিতে যানজট নিরসন করার জন্য তারা কাজ করছে। অপরদিকে যদি বলি এই বৃষ্টির কারণে কিন্তু খানাখন্দের কারণে কিন্তু রাস্তার দুই পাশে গর্ত হয়ে যায়। গর্ত হয়ে যাওয়ার কারণে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু দর্শক, আমরা পলাশ প্রধানের কাছ থেকে গাজীপুর সড়কের খবর জানছিলাম।